দেখি দেখি দেখি, মা ভাল লাগছে বেশ, অনেক কাজের, তুমি ভালো কাজ করছো। আমি আর আমার দাদাই হচ্ছে কাজ করি। হ্যাঁ, তোমরা দুজন হচ্ছে ল্যাব। ঠিক আছে, থ্যাংক ইউ, নো প্রবলেম। একটু বৌদি জন্য একটু কাজ করে দাও, ভালো। হ্যাঁ, বৃষ্টির মধ্যে কিন্তু মজাই আলাদা। এটা কিন্তু আমরা আগে মন খারাপ করছিলাম যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে কি করব, কিন্তু বৃষ্টির মধ্যেও একটা আলাদাই মজা যেটা আমরা ফিল করছি। হ্যালো এভরিওয়ান, আ ভেরি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবার সাথে আমি হাজির। সো আমি অলরেডি দেখো রেডি হয়ে গেছি, আমাকে দেখেই বুঝতে পারছো যে নিশ্চয়ই কোনো প্ল্যান আছে আজকের। সো হ্যাঁ, আজকে স্যাটারডে, আর বহুদিন আমরা উইকেন্ডে কোথাও যাই না, যাওয়া হয় না। সো আজকে প্ল্যান করেছি যে সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়বো, তাই রেডিও হয়ে নিয়েছি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশের অবস্থা খুব খারাপ, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই দেখো বাইরের অবস্থা। আর আমাদের প্ল্যান হচ্ছে আজকে পাহাড়ে যাওয়ার, তো দেখা যাক কী হয়, কারণ কি বৃষ্টির মধ্যে পাহাড়টা একটু অ্যাভয়েড করাই ভালো। বাট আমরা প্ল্যান করে ফেলেছি আর বুঝতে পারিনি এতটা বৃষ্টি হবে। সো এখন জানি না কী হবে, তো আশা করছি ভালোই হবে যা হবার। সো আমরা এখন বেরিয়ে পড়বো, আর আমরা কোথায় যাচ্ছি আজকে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। রিসেন্টলি দার্জিলিংয়ের একটা জায়গা খুব বেশি ভাইরাল হয়েছে। সো আমি অনেকের হচ্ছে মিনি ব্লগে দেখেছি, এবং ব্লগ যারা করে ডেলি ব্লগ করে তাদের ব্লগেও দেখেছি। তো আমার ভীষণ ভালো লেগেছিলো, মানে আমাদের সবারই ভীষণ ভালো লেগেছিলো যে বাড়ির এত কাছে আর এত সুন্দর একটা জায়গা। এটা একদিন গিয়ে এক রাত কাটানোই যায়, এক্সপ্লোর করাই যায়, একটু অফবিট। তো দার্জিলিংয়েই যাওয়ার পথেই, আমরা নিজেরাও যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমাদেরকে একটা লোকেশন বলে দেওয়া হয়েছে, সেখানে গিয়ে আমরা কল করব এবং আমাদেরকে সেখান থেকে এসে নিয়ে যাওয়া হবে। সো দেখা যাক, আমরা নিজেও যাইনি, প্রথমবার সেখানে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো সেটা কেমন, জায়গাটা কেমন। আর হচ্ছে এমনি যা ভিডিওস অ্যান্ড ব্লগে দেখেছি তাতে তো আমার ভীষণ ভালো লেগেছে। এখন ভাবছি কখন যাবো অ্যান্ড ওখানে কি অনেক অনেক রিলস বানাবো। তো আর সাসপেন্স রাখবো না, আমি বলেই দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে দার্জিলিংয়েরই, যাওয়ার আগে ওই বাতাসিয়া লুপ থেকে সামথিং ডান দিক বাদিক কোনো একটা দিকে যেতে হবে, সেটা আমরা জানি না এই মুহূর্তে। যেটা বললাম আমি, আমাদেরকে এসে সেখান থেকে পিক আপ করে নিয়ে যাওয়া হবে। তো দেওজা ফরেস্ট স্টে, তোমরা ইনস্টাগ্রামে সার্চ করলে পেয়ে যাবে ওদের পেজটা। তো আমি ওদের অনেক রিভিউ দেখেছি, অনেকে রিভিউ দিয়েছে, এবং খুব সুন্দর একটা জায়গা, একদম মানে একটা নেচারের মাঝখানে খুব সুন্দর একটা জায়গা ওখানে। আর সেটাই আমরা গিয়ে দেখি কেমন লাগে আমাদের। শুধু আমাদের একটাই এখন টেনশন হচ্ছে যে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সো জানি না, আমরা মানে খুব স্লোলি ড্রাইভ করতে হবে, কখন গিয়ে পৌঁছাবো। এখন বাজে হচ্ছে 9:30, তো 9:30 বাজে, আমরা 8:30টায় বেরোবো ভেবেছিলাম, বাট বৃষ্টির জন্য অলরেডি লেট। সো মিভুকে এখন টাটা বাই বাই করবো আর বেরিয়ে পড়বো। মিভু অলরেডি ঘুমোচ্ছে, ওকে আর ওঠাবো না। এই যে আমার সোনা মিভু অলরেডি এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমোচ্ছে। সো উঠে আজকে মামা বাবাকে খুঁজবে, আজকে মায়ের কাছেই থাকবে। সো আমরা এখন বেরিয়ে যাব। সো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। স্যাম অ্যান্ড অরূপকে আমরা এখন নিতে যাচ্ছি। স্যাম অরূপকে আমরা পিক আপ করবো, দেন আমরা বেরিয়ে যাবো। আমরা 4 জনই যাচ্ছি আজকে। চলে এসেছে আমার সুইটহার্ট, এই যে আমরা বেরিয়ে পড়েছি। সামনে ভাই এখানে নবাব সামনে ড্রাইভ করছে, আর পেছনে আমরা দুজন বসেছি। সো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় তো বৃষ্টি হচ্ছেই। আমরা এখন কোথাও একটা ব্রেকফাস্ট করব, কারণ যেটার মধ্যে 8:30 বানানোর কথা, 10টা প্রায় বাজে। তা আমরা কোথাও একটা ব্রেকফাস্ট করবো, দেন আমরা আবার সেখান থেকে রওনা দেবো। তো চলো, লেটস সি, দেখা যাক কোথায় যাচ্ছি। পথে রাস্তায় তিনগুর পড়েছে, আর তিনগুরের ব্লগ এর আগে অনেকবার শেয়ার করেছি, আর ভীষণ ফেভারিট জায়গা আমাদের। ওখানে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। পুরো সিনিক বিউটি বরাবরই খুব সুন্দর, কিন্তু আজকে যেন ওয়েদারটা একদম অন্যরকমই ছিল। আর তো অসম লাগছিল চারপাশটা। তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, অসম ছিল। চলে এসেছে আমাদের গরম গরম ব্রেকফাস্ট। সব কিছু এখনও আসেনি, জাস্ট চা আমরা ফিনিশ করেছি, অ্যান্ড প্যানকেকটা এসে গেছে। আলুর পরোটা, পানির পরোটা এগুলো অর্ডার করা হয়েছে, এখনও আসেনি।
দেন আমরা এখান থেকে ব্রেকফাস্ট করব, করে আমরা আবার বেরিয়ে পড়বো। এখানকার আলুর পরোটা অ্যান্ড পনির পরোটা খুবই খুবই টেস্টি, বিশেষ করে স্যামের পছন্দ। সব চলে এসছে। এটা হচ্ছে আই থিঙ্ক এটা আলুর পরোটা আর পনির পরোটা, সাথে এখানে আছে কার্ড। চলো স্টার্ট করো। ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের দিকে। সো রাস্তা আজকে একটু ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল, তো খুব স্লো ড্রাইভ করেই আমরা গেছি। তো দেখতেই পাচ্ছ চারিপাশটা পুরো গ্রিনারিতে ভরা আর হালকা হালকা ফগি ওয়েদার, তো ভীষণ ভালো লেগেছিল, ভীষণ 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 ভালো লাগছিল। আমরা পৌঁছে গেছি। এতক্ষণ তো বৃষ্টি ছিল না, মাঝখানে খুব সুন্দর ওয়েদার পেয়েছিলাম, আবার সেই ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। গাড়ি পার্ক করছে, এখান থেকে নিচের দিকে নামতে হবে আই থিঙ্ক। বৃষ্টি পড়ে, টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, 3 কন্যে দান। ওরে বাবা, এ তো ডেঞ্জারাস, নিচে নামতে হচ্ছে। আর স্লিপারি, বৃষ্টি পড়ছে, পুরো ভেজা। ছাতাটা খুব প্রবলেমেটিক, আটকে গেছি আমি। তুমি ছাতা বন্ধ করে দাও। দেখে দেখে নামতে হবে, হ্যাঁ, খুব সাংঘাতিক সিঁড়ি এটা। ছাতাটা তাহলে বন্ধ করে দে। নবাব চলে গেছে নিচে অনেকটা, আমরা যাচ্ছি। এই যে হচ্ছে, এটা হচ্ছে মেইন গেট। তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমাদেরকে দেখানোর জন্য। এক্স্যাক্টলি, সবাই দেখুক, সবাই আসুক। আমরা অনেকেরটা দেখেই এসেছি এত সুন্দর জায়গাটায়, এখন ভেতরে গিয়ে আরো বুঝতে পারবো। কিন্তু বৃষ্টি পড়ছে, এটাই হচ্ছে দুঃখের বিষয়। ঠিক আছে, নো প্রবলেম, এটাও একটা বৃষ্টির একটা আলাদা রকম সৌন্দর্য আছে, সেটা আমরা ফিল করব। চলে এসেছি, এখানে রুমগুলো রয়েছে। আমাদের এই একটা রুম নেওয়া হয়েছে আর এখানে একটা রুম নেওয়া হয়েছে, 2টো রুম। আর এখানকার দেখো সিনিক বিউটি কি সুন্দর। এখন তো ফগি হয়ে আছে, খুব একটা দেখা যাচ্ছে না, বাট ওয়েদারটা বৃষ্টি পড়ছে তবুও ভালো লাগছে, খুব মজাই লাগছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বৃষ্টিটাকেও আমরা এনজয় করে নিচ্ছি। নিচে নামতে নামতে পুরো ভিজে গেছি, পুরো চুল চুল সব ভেজা। এখন আমরা চেঞ্জ করে নেব, তারপরে গিয়ে দেখি কি করা যায়। তো এটা একটা রুম আমাদের রয়েছে। আর এখানে স্যাম দাঁড়িয়ে আছে, ওখানে দেখা যাচ্ছে, এই ঝাপসা ব্লার হয়ে গেছে। সো ওয়েদারটা ভীষণ ভালোই লাগছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, এটা অন্যরকম ফিলিং একটা, তো মজাই লাগছে, ভালোই লাগছে। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর, মানে একটু রিল্যাক্স হওয়ার জন্য এর থেকে ভালো কিছু হতে পারে না। তো দ্যাটস ওয়াই আমি বুঝতে পারছি যে সবার কেন ভালো লেগেছে এই জায়গাটা। তো ভালো লাগার মতনই একটা জায়গা, খুবই সুন্দর লাগছে। আরেকটা রুম তোমাদেরকে দেখাই, চলো। এখানে আমার স্যাম আছে, সেই জায়গা নেটওয়ার্ক নেই। এইখানে হচ্ছে এটা খাওয়ার জায়গা আই থিঙ্ক, আমরা নিচে নামিনি এখনো। আর এই হচ্ছে আরেকটা রুম, ভীষণই দারুণ দাদা, ভাবতে পারবে না। এর নিচে এগুলো রুম রয়েছে, আমরা আপার রুমে আছি, মানে ওপরের রুমগুলোতে আছি। দেখি দেখি দেখি, মা ভাল লাগছে, বেশ অনেক কাজের, তুমি ভালো কাজ করছো। ঠিক আছে, থ্যাংক ইউ, নো প্রবলেম। একটু বৌদির জন্য একটু কাজ করে দাও, ভালো। হ্যাঁ, বৃষ্টির মধ্যে কিন্তু মজাই আলাদা। এটা কিন্তু আমরা আগে মন খারাপ করছিলাম যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কি করব, কিন্তু বৃষ্টির মধ্যেও একটা আলাদাই মজা, যেটা আমরা ফিল করছি। না ঠিক আছে ঠিক আছে, কাজ করো, কাজ করা ভালো। আমরা ঘরের মধ্যে বসে থাকতে তো আসিনি, ঘরে বসে থাকবো না, আর বৃষ্টির মধ্যে কোথাও যেতেও পারবো না এখন। সো আমরা এখানে সব এই মোড়াগুলোকে অ্যারেঞ্জ করছি, এখানে বসে বসে আমরা এখন এনজয় করব আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখবো বৃষ্টির মধ্যে মাঝখানে বসে। খুবই সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর, ভীষণ।
আছে, আর মাঝখানে এরকম কোনো শেড নেই। সো এই রুম থেকে ওই রুম আসা যাওয়া করতে এখন ছাতা মাথায় দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আর বৃষ্টি অনবরতই পড়ছে, দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছো কি না আই ডোন্ট নো, বাট বৃষ্টি ছাতাটা সরিয়ে দিলেও বেশ মজা লাগছে, একটা আলাদা ফিলিং। না ভেজা যাবে না, ঠান্ডা লেগে যাবে, তারপর জ্বর চলে আসলে বিপদ। যাই হোক, এখনো এটুকুর মধ্যে সীমাবদ্ধ আছি, এখনো আমরা নিচে যেতে পারিনি। নিচে যাব, গিয়ে নেক্সট তোমাদেরকে দেখাবো নিচে কি আছে, কেমন কি। দেখো তোমরা, বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। আসতে ছাতাতে নবাব আটকে গেছে। আস্তে আস্তে ওকে, তাহলে ভিজে যাবো। আবার নিচে যাও, আবার নিচে। না ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো। ও আচ্ছা, নিচু করো নিচু করো। ওকে, সো আমরা এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। তোমাদেরকে নিচটা দেখাই এবার। এখান থেকে যেখানে আমরা যেই রুমে আমরা আছি, নিচে নামতে হবে। নিচেও রুমস রয়েছে, এই যে এদিকে রুমস রয়েছে, এদিকে আরো রুমস রয়েছে। আমরা এই রুমটাতে রয়েছি ওপরে। আর এবার আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে এইখানে। বাকি সুন্দর জায়গাটা, এখানে বসে আজকে লাঞ্চ হবে, আর এখানে রাতে হবে বনফায়ার। দেখে দেখে হাঁটছি, এত স্লিপারি, নালে পরে একবার চিটপটাং হলে শেষ। এই দেখো, ফগি ওয়েদার, দেখা যাচ্ছে না কিছু নিচে। অ্যান্ড ওয়াও, এখানে ভুট্টা ঝুলানো আছে। ভুট্টু আবার আটকে গেছে। বাহ, ওই যে আরেকজন আসছে ব্লগ করতে করতে। হাই, কিছু দেবে না, ডাল ভাত কই? আমাদের আর খাবার কই? এই টেবিলে ভাই আর নবাব অলরেডি খেতে বসে গেছে। ওদের ভীষণ খিদে পেয়েছে, বুঝতে পারছি। কিছুই আর খাবার এখন অব্দি আসেনি, শুধু ডাল আর রাইস এসছে, তাই নিয়ে বসে গেছে। আর এ তো ওর তো প্রায় খাওয়া হয়েও গেল। ওই যে খাবার আসছে আমাদের, বাকি খাবার এই যে চলে এসছে। কি আছে দেখি একটুখানি। কি এটা? আচ্ছা, চিকেন রাত মে মিলেগা। আর এখানে আমি আসাম বসে খাবো। ডাল নিয়ে নিয়েছি, এখানে আছে মিক্স ভেজিটেবল। আর বাটার দিয়ে খাচ্ছে। ডিমটা পরে নেব। ভেবেছিলাম দুপুরে লাঞ্চে চিকেন পাবো, পাহাড়ে এসে চিকেন খাওয়ার মজাই আলাদা, বাট আন্দাজ সে কাম চালানা পড় রা হ্যায়। আচ্ছা, গান চলছে, আমার কপিরাইট লাগবে। আমরা এখন আপাতত বোর হচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইজ স্পাইসি পিনাট সাথে আর করার নেই, একটা গেমসও নেই। আমি কিন্তু হোমস্টের বাজে রিভিউ দিচ্ছি না, আমাদের দোষ। বাইরে অন্ধকার হয়ে গেছে বাস, আর হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে এখনো। কি করবো বুঝতে পারছি না, আমরা বুঝে গেছি। চাউমিন খাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাউমিন খেতে পারি। শুধু খাবার খুঁজছি, কিছু করার নেই তো, শুধু খাবো। কিন্তু খুব ঠান্ডাও লাগছে। अभी हम लोगों का टी टाइम है। कौन बनाएगा टी? आप बना दोगे? डालना है तो डाल दीजिए। रुक जाइए ना ना, प्लीज प्लीज, আরেক বার যেটা বললি আরেকবার চাটা খেয়ে প্লিজ। আমিও শুনতে চাই আরেকবার। হচ্ছে না এটা, আগের বারটা রিয়াল ছিল, ওই রিয়াল ফিলিংটা চাই। এটা হচ্ছে না। হ্যাঁ, তুমি তো রিয়াল ফিলিং দাও তো। এত চিনি তো ভাই আমি খাই না। এবার স্যার তুই খা প্লিজ। না না, আমরা একসাথে খাই, দুজনের ভিডিও হয়ে যাবে। এই যে নাও দাদা, দেখিস ফেলে না দি। বাবারে, ওমা ধরো ধরো ধরো, গরম গরম। উফ, না ঠিক আছে, আমার তো তাও ঠিক আছে, কিন্তু একটু বেশি মিষ্টি। ও মা, কোটা চাটনি,
এটা পুরো চাটনি। প্রথমে চাটা ভীষণ মিষ্টি দিয়েছিল গলাতে, পরে আমরা ভালো চা পেয়েছি। চায়ের পর চলে এসেছে গরম গরম টেস্টি স্ন্যাক্স। খুব ভালো, দারুণ খাবার। অনেকক্ষণ পরে। অনেকক্ষণ পরে। এরপর আমরা চলে গেলাম নিচে। নিচে আমাদের জন্য বনফায়ারের একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। ভীষণ ঠান্ডা লাগছিল, এটা হওয়াতে খুব ভালো লাগছিল। ভালোই লাগছে বেশ। দেখো এখনো বৃষ্টি পড়ছে ঝিরঝির, আর এখানে শেড আছে, তাই শেডের নিচে এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে। চারিপাশে ধুধু অন্ধকার, লাইটস হালকা হালকা রয়েছে। আর এখানে এখন আমরা বসবো, একটুখানি সবাই মিলে গল্প আড্ডা হবে আগুনের চারপাশে বসে। ইয়েস ইয়েস ইয়েস, ওকে। আর পাগলিকে দেখো, নেচে দে একটুখানি। রিঙ্গা রিঙ্গা রোজেস, পকেট ফুল অফ রোজেস। আহারে বেচারা, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো না? ভালো লাগছে। অনেকদিন পরে যা হয় আমাদের গল্প আড্ডা মজা, প্রচন্ড আনন্দ করেছি আমরা চারজনে। আর ঠান্ডা ওয়েদার, সঙ্গে আগুন জ্বলছে। শীতকাল না থাকা সত্ত্বেও মনে হচ্ছে শীতের একটা অনুভব ফিল করছি। সো ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর বনফায়ারটা ভীষণ এনজয় করেছি আমরা। এরপর আর কি বলিউড সংস, ডান্স, এনজয় ভরপুর চললো। এই করতে করতেই গোটা সন্ধ্যাটা পার হয়ে গেল আমাদের। আর রাতে তো এত খিদে পেয়ে গেছিলো, ডিনার করার আগে ভিডিও করতে হবে সেটা ভুলেই গেছিলাম। স্যাম আর আমি ভেবেছিলাম কিছু রিলস বানাবো, অনেক কিছু প্ল্যানিংও করেছিলাম, অনেক কিছু ভেবেছিলাম, বাট শেষমেশ আর রিলস করা হয়নি। কারণ আমরা দুজনে একসঙ্গে থাকলে কোন দিক দিয়ে কীভাবে যে সময় পার হয়ে যায় আমরা নিজেরাই ঠিক বুঝে উঠতে পারি না। তো এইভাবে কখন অনেকটা রাত হয়ে গেছিলো আর টেরও পাইনি। এই করতে করতেই আমাদের পুরো সন্ধ্যা, পুরো রাতটা কাটলো। তারপরে চারপাশে ধুধু অন্ধকার, ঠান্ডা হাওয়া, অসাধারণ একটা অ্যাটমসফিয়ার। আমি তো সুযোগ পেলে আবার নেক্সটে যাবো এখানে। সব কিছুই ঠিক ছিল, কিন্তু মিভানকে একটু মিস করছিলাম। একটু না, অনেকটাই মিস করছিলাম। বাট আমরা যে ডেস্টিনেশনে গেছিলাম এটা একটু অফবিট, অনেকটা নিচে নামতে হয়। আর যেহেতু বৃষ্টিও পড়ছিল, মিভানকে নিয়ে যাওয়া পসিবলও ছিল না। সো ওকে বাড়িতে রেখে যেতে হয়েছিল। তো খুব মিস করছিলাম ছেলেকে। যাই হোক, আমাদের জীবনটা তো খুব ছোট্ট, তাই এই জীবনে যদি এটুকু আনন্দ না করলাম তাহলে আর কি করলাম। জীবনটা খুব ছোট, তাই মন ভরে সবসময় সেটাকে উপভোগ করে নেওয়া উচিত। এত খিদে পেয়ে গেছে যার কন্ট্রোলই করতে পারছিলাম না, ভুলেই গেছি যে ভিডিও নিতে হবে। সো আমাদের খাওয়ার এসে গেছে, আমরা অলরেডি খেয়ে নিয়েছি। খাওয়া প্লেট দেখো ফাঁকা। খাওয়া দাওয়ার পরে মনে পড়ছে ভিডিও নিতে ভুলে গেছি। সো যাই হোক, খুব ভালো এনজয় করলাম এখানে, অ্যান্ড ডিনারও খুব ভালো করলাম। সো এখন ঘুমিয়ে পড়বো, অ্যান্ড কালকে সকালে দেখা যাক এখানে কি ভিউ পাই আমরা। আজকে তো সারাদিনটা বৃষ্টিতে কেটে গেল। তো তবু আমরা খুব ভালো এনজয় করেছি। অ্যান্ড যাই হোক, সো খুব ভালো থেকো তোমরা সবাই। আবার নেক্সট ব্লগে, আবার যখন কোথাও আমরা আবার উইকেন্ডে যাবো ঘুরতে, তোমাদের সঙ্গে আবার আমাদের একটা ব্লগ করবো আর শেয়ার করবো। সো খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। টাটা।